বৃষ্টি নেই, কি অপূর্ব সৌন্দর্য। অবশ্যই খুশি হবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে এখানে আসলে। আমি বলবো যে রাস্তায় গিয়ে চলেছে, বেরোলাম। গাড়ি আমাদের উল্টো দিকে যাচ্ছে, পাহাড় এই যে দেখুন গাইস, সামনে মেঘ, আমার সৃষ্টি অপূর্ব। মঞ্জু পার্ক রয়েছে, তাই আমাদের হাতে সময় কম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, গুড নাইট।